টিকিট তো পেয়ে গেছি 135 টাকা জেনারেল। তবে একটা জিনিস বুঝলাম, এটা অনেকটাই নিচু। আমরা এখান থেকে নামবো, তার মধ্যে 5 জন প্রায় এখানে আটকে গেছে। 3 জনে আমরা গেছিলাম অনেকটা দূর, ওদিকে যাওয়াটা একটু রিস্ক হয়ে যাচ্ছে। আমরা তাই যাবো না, শুধু জলই জল। নমস্কার, আমি মহেন্দ্র আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল অভিযান এক্সপ্রেস। সকালে অফিস ছেড়ে যত তাড়াতাড়ি সম্ভব আমরা বেরিয়ে পড়লাম। দিনটি ছিল আগস্ট মাস, অর্থাৎ বর্ষার দিন। বাকি বন্ধুদেরকে আমি রাস্তা থেকে তুলে নেব। এখন আমরা যাব শিয়ালদাহ স্টেশনে ট্রেন ধরতে। এবারে আমাদের জার্নি গিরিডি। 135 টাকা জেনারেল। তবে একটা জিনিস বুঝলাম, আমরা বসে যেতে পারছি, তার কারণ হচ্ছে আমরা ট্রেন ছাড়ার অনেক আগে চলে এসেছি এখানে, যে কারণে পুরো ফাঁকা পেয়েছি। এই জিনিসটা শিখলাম। শিয়ালদা এখন ঘুরছি, টাইম আছে। গছ কাপড় কিনলাম, মাস্ক কিনলাম, ওষুধপত্র কিছু কেনার ছিল কিনলাম। তো দশের মধ্যে আমার পায়ে ফসকা পড়ে গেছে, তাই মজাটাও কিনতে হলো। চলো তার বাকিটা ওখানে গিয়ে কথা বলছি। চললাম শিয়ালদাকে বাই বাই জানিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে। রাত এখন 10:55, কারেক্ট টাইমে ট্রেন ছাড়লো। শিয়ালদাহ থেকে একটি ট্রেন আজমির এবং হাওড়া স্টেশন থেকে আপনি অসংখ্য ট্রেন পেয়ে যাবেন। আমরা শিয়ালদাহ থেকে জার্নি শুরু করলাম। রাতে খাবার খেয়ে আমরা একটু বিশ্রাম নিলাম। এদিকে একের পর এক স্টেশনকে আমরা ক্রস করে এগিয়ে চলেছি। অবশেষে দীর্ঘ 6 ঘন্টার পর আমরা নামলাম এবং মাথা পিছু 50 টাকার বিনিময়ে পরেশনাথ স্টেশন থেকে আমরা আমাদের গন্তব্যস্থলে রওনা দিলাম। সকালে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে দেখলাম সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং অপূর্ব দৃশ্য। সময় লাগলো প্রায় 45 মিনিট। আমরা সেখানে নামার পর পিছনে পাহাড় থেকে সত্যি একটু অবাক হয়ে গেলাম, কারণ কালকে আমরা এখানেই ট্রেকিং করব। এটিই হলো পরেশনাথ মন্দিরের চূড়া। আমরা কালকের এখানেই ট্রেকিং করে পাহাড় বেয়ে ওপরে উঠব। শরীর অনেকটা ক্লান্ত থাকায় আজকে আমরা এই ট্রেকিংটা করব না। আমরা এখান থেকে এটি গাড়ি বুকিং করে সাইট সিন করব, অর্থাৎ গিরিডিতে আমরা যাব। সকালের খাওয়া দাওয়া খেয়ে আমরা এখন একটি হোটেল খুঁজব। জিন ভবন অনেকটা সস্তায় পেয়ে গেলাম। 500 টাকায় আমরা 8 জন থাকব। হোটেলটি যথেষ্ট ভালো। জলের চাহিদা মেটানোর জন্য আমরা 20 লিটারের একটি জার তুলে নিলাম। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আমরা সেখানের আশেপাশে কিছু মন্দিরে ঘুরলাম এবং তারপর 1000 টাকায় একটি গাড়ি বুকিং করে আমরা গিরিডি অর্থাৎ usri নদীর দিকে রওনা দিলাম। গাড়ির নম্বর স্ক্রিনের মধ্যে দিয়ে রাখলাম। ড্রাইভার বলল এখানেই নাকি পরেশনাথ সিদ্ধিলাভ করেছিলেন, কিন্তু আমার হিসাবে এখানে তিনি সিদ্ধিলাভ করেনি। আমরা দীর্ঘ 1 ঘন্টার পর usri নদীর পাড়ে এসে উপস্থিত হলাম। এটিই হলো usri ঝর্ণা। সত্যজিৎ রায়, রবীন্দ্রনাথের মতন মহান ব্যক্তিরা এই usriকে ঘিরে লিখেছে অসংখ্য লেখা, অসংখ্য গল্প। আমরা সেটিকে সামনে থেকে দেখছি। সত্যি অসাধারণ তার রূপ। বর্ষায় এর আসল রূপ চোখে পড়ল। এটাই হলো usri ঝর্ণা। কেমন লাগছে বন্ধুরা? আমাদের তো ভালোই লাগছে।
তবে ওই উপরতে যাওয়ার ইচ্ছা ছিল আমাদেরকে, মনে হয় না এরা যেতে দেবে এখান থেকে, জানি না এই সাউন্ডের মধ্যে শোনা যাচ্ছে কিনা। তবে এখানে আমরা চান করবো ভাবছি। আমরা ঠিক করলাম যেখান থেকে ঝর্ণা পড়ছে ওই ওপরে আমরা উঠব। তাই যেমন ভাবনা তেমন কাজ। রিস্ক নিয়ে আমরা এই পাহাড় বেয়ে উপরের দিকে উঠতে শুরু করলাম। একটু অসাবধানতা হলে আমরা হয়তো খায়ের মধ্যে পড়ে যেতে পারতাম, কিন্তু ওই আমরা অ্যাডভেঞ্চার প্রেমী, তাই সেটিকে উপেক্ষা করে আমরা পাহাড় বেয়ে উপরের দিকে উঠতে রইলাম। পাহাড়ের ওপর গাছের মধ্যে ছিল কাঁটা, সেগুলি আমাদের গায়ে বিঁধতে শুরু করলো। ওপরে উঠে তার এক অসাধারণ রূপ দেখতে পেলাম। জঙ্গলের মধ্যে এটা পায়ে পড়লো, আমরা পৌঁছে গেছি সেই জায়গায়। দেখো পুরো এখান থেকে ঝর্ণাটা আসছে। এবারে আমরা যখন ফিরবো ওইটা দিয়ে ফিরবো না, জঙ্গল হয়ে যাওয়ার চেষ্টা করবো। দেখা যাক জঙ্গলের মধ্যে কী আছে, কারণ এখানটাতে যাওয়াটা নামাটা খুবই রিস্কি ব্যাপার আছে। তাই আমরা এখান থেকে জঙ্গলের ভিতর থেকে যাবো। চার হাত পায়ে যাওয়া খুবই দরকার, একটা পথ থেকে গেলে আগে দুটো পা একসঙ্গে হবে। জঙ্গল এর মধ্যে থেকে আমরা যাব, জানি না কি আছে, তো চেষ্টা করছি জঙ্গলের মধ্যে। ঝর্ণার রাস্তা ধরে নামাটা অনেকটা রিস্ক, তাই আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যেতে শুরু করলাম। কাপল আছে, ওরা ওখানে প্রেম করছে, আমরা চাই না ওদেরকে ডিস্টার্ব করতে। আমরা এখান থেকে বেরিয়ে যাবো, ওরা একটা ভালো লোকেশন পেয়েছে, কোনো অসুবিধা নেই, আমরা এই সাইড থেকে বেরিয়ে যাবো। চলো। এখানে একটা কালী ঠাকুরের মূর্তি আছে, আর ওখানে আছে বজরংবলী। তো আমরা সামনে থেকে দেখবো, এখানে একটা পুরো ঘর, জানি না ঘরটা কিসের। চলুন গিয়ে দেখা যাবে ঘরের মধ্যে কী আছে। তবে প্রবলেম একটা হচ্ছে, আমরা সবাই খালি পায়ে আছি, জুতো পরে নেই, কারণ ওখান থেকে ওঠাটা মুশকিল ছিল। খালি পায়ে একটু উঠছে কাটা ফাটা, তাও আপনাদের জন্য আমি করবো, কিন্তু একটা প্লিজ লাইক করবেন। আমার মনে হয় এটা একটা মন্দির ছিল, এখন সেটা ধ্বংসাবশেষ প্রায়, দেখে তো তাই মনে হচ্ছে। মনে হচ্ছে এখানে কোনো শিবলিঙ্গ বা কিছু একটা এসে পুজো করা হতো মনে হয়। আর এখানে একটা আছে, ওখানেও অগ্নি আছে, ওখানে তিনটে যে ত্রিশূল হয়, যে ত্রিশূলের ছবি ওখানে আছে। এখানে আগে মনে হচ্ছে পুজো করা হতো, বর্তমানে এখানে লোক আসে বা খুবই কম আছে, তাই এই পুজোগুলো বোধহয় আর এখানে হয় না, তাই এনাদের এই অবস্থা হয়ে গেছে। চলুন আমরা আমাদের বন্ধু। এরপর আমরা জঙ্গলের মধ্যে দিয়ে পাহাড় বেয়ে নিচের দিকে নামতে শুরু করলাম। বিপদ থাকার কারণে আমরা জঙ্গলকেই বেছে নিলাম। এটা অনেকটাই নিচু, আমরা এখান থেকে নামলে আমাদের গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, আমরা ওখানে গিয়ে পৌঁছে যেতে পারবো। অনেক সাবধানতার সঙ্গে আমরা পাহাড় থেকে নিচে নামতে শুরু করলাম। অবশেষে আমরা লোকালয়ে চলে এলাম। আমরা প্রায় অনেকটাই চলে এসেছি, সেই ওইখানটাতে ছিলাম আমরা, ওই জায়গাটায়। ওখান থেকে আমরা এতটা হেঁটে ওই দিকটায় যাবো, সঙ্গে আমাদের ক্যাম্প ট্যাম্প সব কিছুই আছে, খাবার দাবার আছে, সেখানে আমরা থাকবো, ওখানেই খাবো। আমি তো এই জীবনেই চেয়েছিলাম, প্রতি মুহূর্তে ভয়ের আশঙ্কা, এরই নাম হয়তো জীবন। আমরা কিছু দূর যাওয়ার পর ঠিক করলাম এখানে স্নান করব।
হোটেলে গিয়ে চান। পাহাড় এবং জলকে উপেক্ষা করে আমরা এগিয়ে চলেছিলাম অপর প্রান্তে যাওয়ার জন্য, কিন্তু আমাদের পক্ষে সেটি সম্ভব হয়নি। সময় এবং প্রয়োজনীয় কিছু জিনিস না থাকার কারণে অবশেষে আমরা এখানে স্নান করে কিছুটা উপভোগ করলাম। আমরা চেষ্টা করেছিলাম যে ওই সাইডটাতে যেতে একদম ওপরে, কিন্তু আমরা 8 জন ছিলাম, তার মধ্যে 5 জন প্রায় এখানে আটকে গেছে। 3 জনে আমরা গেছিলাম অনেকটা দূর পর্যন্ত, কিন্তু সেখানে যাওয়ার পরে দেখলাম আরও গভীর, ঠিক আলেয়ার মতো। আলেয়ার যেমনটা হয়, আমরা এখান থেকে দেখে মনে হচ্ছে যে সামনে পাথর আছে এবং ওখান থেকে আমরা বেরোতে পারবো, কিন্তু যাওয়ার পরে দেখছি যে অনেকটাই প্রায় ওখানে গভীরতা আছে এবং ওখান থেকে বেরোনো যাচ্ছে না। এরকম করে আমরা প্রায় অনেকটা গেছি, যাওয়ার পরে আর স্বীকার করে নিয়েছি কারণ ওটা অনেকটা, কারণ আমাদের সঙ্গে সে সমস্ত কিছু জিনিস নেই। কারণ দড়ি থাকলে আমরা হয়তো যেতে পারতাম, কিন্তু সেরকম কিছু নেই। আর সবথেকে বড় কথা যেটা, পাথরে যখনই আমরা পা দিচ্ছি জলের নিচে, সেখান থেকে পাথরগুলো নড়ে উঠছে, যে কারণে আমাদের আরও ভয় লাগছে। আমরা যেতে পারিনি, এখানে স্নান করে নিয়েছি, এখানে আমরা খাওয়া দাওয়া করবো, করে এখান থেকে বেরিয়ে যাবো। তো যদি পরের বার আসি নিশ্চয়ই আমরা দড়ির সঙ্গে আসবো এবং ওই সাইডটাতে আমরা যাবো। তাহলে চলুন, খাওয়া দাওয়াতে দেখা হচ্ছে। স্নান করার পর আমরা এখানে তাঁবু পাচ্ছি, খাওয়া দাওয়া এখানেই হবে এবং কিছুটা বিশ্রামও আমরা এখানেই করব। তাঁবুর মধ্যে ছোটো একটা প্রিপারেশন নিচ্ছি, কারণ আমরা এর পরে যখন কেদারনাথে যাবো 1 মাস পর, আপনারা ভালো কথা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা কেদারনাথ এরপরে ট্যুর করবো, সমস্ত কিছু ডিটেলস আমি জানাবো, সেই জন্য একটা প্রিপারেশন নিচ্ছি আমরা। এখানকার প্রকৃতিকে বিদায় জানিয়ে আমরা আবার আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ কাল আছে এক মহান যুদ্ধ। আগামী পর্বে আমরা পাহাড়ে উঠব। ভেতর থেকে ছেড়ে যান, এটা ওষুধের কাজ করে। তার কিছু ক্লিপ আপনাদেরকে দেখালাম। আমরা সব থেকে উঁচুতে চলে এসেছি পরেশনাথে। এখানকার মধ্যে এটা সব থেকে উঁচু জায়গা, চারিদিকে মেঘে আচ্ছন্ন, নিচে কিছুই দেখা যাচ্ছে না, এবং আমরা এখানে একটা পুজো দেবো বলে নিয়ে এসেছি। সবার নামে, কারো স্পেশাল যদি কেউ থাকে তাদের নামেও দেবো। অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন পরের ভিডিও পাওয়ার জন্য।